হাজার ষাট টাকা 34 পর্যন্ত কার্টুনে 10টা করে তাহলে কয়টা হইব আচ্ছা আর একটু বুঝে দিলে হইব কাকা হ্যালো হ্যাঁ না এই যে হ্যাঁ ফোন দিছে তো আমার যাইতে গেছে আমি যাবো রানা ভাই নাই তো ওই হ্যাঁ দোকানে যাইতে গেছে আমিও ফোন দিছে না ফোন দিছে হ্যালো কথা কইতেছে না আইতেছে আইলে আমি যাই দেখে আইতেছি হ্যাঁ হ্যাঁ কালকে বলে এটা বাইক করছে আর আমার যাইতে গেছে ওকে আচ্ছা ঠিক আছে আইতেছি জিপসে তো দেখাবেন জিপসি জিপসি পুরা